আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধুতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজ আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বাকুয়া গ্রামের মুজাম্মেল ভাইয়ের বাড়িতে। মুজাম্মেল ভাই একজন প্রান্তিক পর্যায়ের খামারি, যাকে আমরা সম্মিলিত খামারিও বলতে পারি, কারণ তার বাসাতে পালন করছেন গরু এবং পাশাপাশি ভেড়া। এই ভেড়াগুলো কিভাবে লালন পালন করছেন, আয় ব্যয় সহ সকল প্রকার টুকিটাকি গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন। তাহলে দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনার বাড়িতে যেরকম দেখছি ভেড়া পালন করছে, এ পাশে গরু পালন করছেন, আমি শুনলাম যে কিছু মুরগি আপনি পালন করছেন যেগুলো হচ্ছে ক্রস করাইছেন, যে মুরগিগুলো অনেক বড় বড় নাকি হয়েছে, এটা শুনছিলাম অনেক। এটা ছিল, হ্যাঁ হ্যাঁ ছিল, এখনো আছে, কিন্তু কালকে ওই জাতের আমার দেশি জাত, দেশি জাতের ওই গলা ছেলা কতগুলি মুরগি আছে, এর খুব মাংসের ওয়েট বেশি। আচ্ছা আচ্ছা, ওয়েটটাও বেশি, ওয়েটটা বেশি। ওই যে হুজুরটা আসছিল তাই ওটাকে জব করছে, ওটা জব করে খাওয়া ফেলছে। আমি ওটা শুনলাম, যে কথা বললাম, যে এক পর্যায়ে একজন বললো যে আপনার বাড়ি মুরগিটা ক্রস করে সেটাকে জাত উন্নয়ন করছে, জাত উন্নয়ন করা। তারপরে আপনার যে গরুগুলো দেখছি, অনেকগুলো গরু দেখছি, এগুলো ম্যাক্সিমাম কোন জাতের গরু পালন করছেন? বিশেষ করে একটা আছে দেশি, ওইটা দেশি, ওইটা দেশি, আর এগুলো আর ওইটার বাচ্চা এটা ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস, আর এটা বাংলাদেশি, মানে দেশি ক্রস, দেশি অস্ট্রেলিয়ান ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন গরু কয়টা? এখন গরু আছে পাঁচটা আছে। সবগুলো কি বকনা? না, এই বছরে যে আপনি দেখলেন যে গাভী পানাইলেন, এই বাছুরটা আইরা বাছুর। আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা বাচ্চা দিচ্ছে ওটা আইরা বাছুর। আর যে মানে গাভীটা দোহালেন যেটা দেখলাম, ওটা কি আপনার দেশি নাকি আপনার? না, ওটা ওই ফিজিয়াম। ফিজিয়াম। আচ্ছা আচ্ছা, ও দুধ কতটুকু করে হচ্ছে? দুধ এই তো এইমাত্র বানাইলাম। ও তো এই যে এই বড় বাছুরটা মোর, এই বাছুরটা আবার ওর দুধ খাওয়া ফেলায়। আচ্ছা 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 আচ্ছা, তারপরে মানে যে 8-10 লিটারের কাছে এখন 7 লিটার হবে। আচ্ছা, এটা কি বকনা? এটা বকনা। আচ্ছা, এটা বকনা, এটাও গাভীন। আচ্ছা আচ্ছা, যাক। তো আপনার মোটামুটি দুধ কতটুকু করেছে এখন? এখন বর্তমানে 10-এর। 10-এর। তো আমরা একটু কথা বলবো, আপনি ভেড়াও পালন করছেন? হ্যাঁ, ভেড়াও পালন করছি, একটু কষ্টের ভিতর দিয়ে, তবুও মানে যে একটু ওটা নিয়ে কথা বলবো। আপনার কাছে জানতে চাচ্ছি যে এখন মোটামুটি ভেড়া যে পালন করছেন, এখন মোট কয়টা ভেড়া? এখন ভেড়া আছে 8টা। 8টা আছে? 8টা ভেড়া আছে, এই বাচ্চা সহ? বাচ্চা সহ। তো এটা বাচ্চা দিছে কতদিন হলো? এই বাচ্চাটা হচ্ছে 7 দিন। 7 দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন আপনার পাঠি কয়টা আছে আর পাঠা কয়টা? এখন বর্তমানে পাঠি আছে 3টা। আর পাঠা আছে 1টা, খাসি আছে 2টা। এই মোট 8টা। এগুলো তো মোটামুটি মানে দেশি জাতের ভেড়া? হ্যাঁ, দেশি, একদম অরিজিনাল দেশি, এর ভিতর কোনো ভুল নাই, ক্রস নাই। তো আপনার এত জাতের ভেড়া থাকতে, যেমন আপনার গারল আছে বা অন্যান্য জাতের মেরাও আছে, এইগুলো বাদ দিয়ে আপনি এই দেশি ভেড়া কারণ পালন করছেন? গারলের কথা বলছেন, এই গারলটা এই দেশে মানে এই আবহাওয়ার সাথে সেট কম হয়, অনেকেই খুব কষ্ট করে করে দেখা যায় যে ওই প্রাণীটা রাখতে পারছে না, খুব কষ্ট হয় গারল। আর এই দেশি আমার এই ভেড়াটা আমি রাখি একটু সৌন্দর্যের জন্য। মেরা ভেড়াটা ওকে কানের জন্য আমার কাছে খুব মানে বেমানান লাগে। আমি ছোট থেকে ভেড়া পালি, ছোট থেকে দেশি ভেড়া। আচ্ছা আচ্ছা, তো আপনি এই ভেড়া পালনের সাথে সম্পৃক্ত কত বছর মোটামুটি? আমার ভেড়া পালনের সাথে সম্পৃক্ত প্রায় 45 বছর। 45 বছরের ঊর্ধ্বে, 45 বছর। তো এখন যেমন 8টা, এর আগে কি এর আগে বেশি ছিল না? এর আগে বেশি ছিল, তখন ছিল আমার প্রায় 30-35টা ভেড়া। 30-35টা ছিল? 30-35টা ভেড়া ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা এই ভেড়া পালনে। জি। তো সেই ক্ষেত্রে আপনার কাছে জানতে চাচ্ছি যে বর্তমান যে 8টা ভেড়া, এদেরকে কি ধরনের খাবার খাওয়াচ্ছেন? এদেরকে ওই এখন সকালে বাড়িতে আছে, 10টার দিকে একটু চড়াই যাবে। আচ্ছা আচ্ছা, 10টার দিকে একটু মাঠে যাবে, মাঠে যাওয়ার পরে ও 2 ঘন্টা খাবে, 2 ঘন্টা খাওয়ার পরে ও বাড়িতে আসবে। আচ্ছা আচ্ছা, বাড়িতে আসার পরে তখন কিছু খোল, কিছু ভুসি,
এটাকে ওদের পানির পানির সাথে মিশিয়ে দেওয়া হবে, হালকা করে দিতে হবে। তাহলে ওরা উদরপূর্ণ করে ওই যে চলার ঘাসটা খাইলো, এটাকে ডাইলেশন করার ভাব করতে পারবে, আর সাথে পানিও খাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি যদি এখানে শুকনা মানে খোল বা শুকনো ভুসি দিচ্ছি, তা সেই ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে না? সমস্যা হতে পারে না, কিন্তু পানির সাথে যদি এই জিনিসটা দেওয়া যায় তাহলে খোল আর ভুসি এটা মিক্সচার হয়ে আসলো, এর গুণ ক্ষমতা একটু বাড়লো। শুকনো দিলে এটা দেখা যাবে অনেক সময় যে ওই ভেড়াটার খাওয়ার অভ্যাস নেই, ওর শ্বাসনালীতে আটকে যেতে পারে। আর এই শুকনোটা দেওয়ার চাইতে পানিটাই খুব উন্নত কাজে আসে। পানির যে ঘাটতিটা শরীর, সেটা পূর্ণ হলো, এবং তারা উদরপূর্ণ করে খেতেও পারলো, নষ্ট কম হলো। পানিটা ওদের খুবই প্রয়োজন। এই ভেড়াগুলো প্রতি মাসে আপনার কি পরিমাণ টাকার খাবার খাচ্ছে? না, খুব একটা টাকার খাবার খাচ্ছে না। এই যে 6টা ভেড়া, বাচ্চা দুটো বাদ দিয়া, ওদেরকে ওই ডেলি দিন এমন খাওয়া আমি দেই না, কিন্তু ওই মাঠে যে খাওয়াটা এটাই খুব পুষ্টিকর। আইলের বাতারের যে এই আমাদের যে মাটির যে ঘাস, এটা খুবই শক্তিশালী, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। এই জন্যই খরচ আমার ব্যক্তিগত ভাবে কম হয়। মানে এই 8 ভেড়াতে 1 কেজি ভুসি, আদাসের খোল, এই 24 ঘন্টার না, এটা শস্যের খোল, তিলের খোল, ওতে কোনো ইয়া নাই। আবার ওই গাভী দেখছেন যে ওই গাভীতে অনেকেই বলে তিলের খোল খাওয়ালে দুধ হবে বেশি। আরে দুধের দরকার নেই, শস্যের খোল খেলে গরু সুস্থ থাকবে। এই শীত আবার একটা গরু শীতে কিছু বলবে না, কারণ সরষের খোলটা মানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরটাকে গরম রাখে। যেহেতু আপনার তেল আছে খোলে, যাই হোক তারপরে তেল আছে, সেই তেলটা ওদের শরীরে কাজ করবে, এই শীতে শরীরটা গরম রাখবে। আচ্ছা, তাতে আনুমানিক একটা আইডিয়া যে কত টাকা খাচ্ছে মাসে? আমার মাসে খাচ্ছে গরুটা 6 থেকে 9,000, 10,000 টাকা প্রতি মাসে আবার খাচ্ছে। এর তো বিরূপ কি যে তারপরে পাশাপাশি খেয়ার আছে। একটা ভেড়া প্রতি মাসে তা ধরেন যে 1 বস্তা ভুসি, তার 1400-1500 টাকা। তার সাথে ধরেন যে খোলটা আছে, খোল কয় কেজি? খোলটা তাও তো 10 কেজি 15 কেজি। 10 কেজি মানে 5 কেজি খোল কত? 5 কেজি খোল 250 টাকার। তাহলে আপনার 250-500 টাকা খোল খাচ্ছে। তার মানে আপনার 2000-2500 টাকার মতো হয়ে যাচ্ছে। 2000-2500 টাকা হয়ে যায়। ভেড়াগুলো পালন করছেন, ভেড়া পালন করতে গেলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দেখা যায় ভেড়ার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে যে এতদিনের আপনার দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা, তো কি ধরনের রোগগুলো দেখতে পাচ্ছেন? আমার খুব একটা রোগ হয় নাই। এই ভেড়াটাই, বাচ্চাওয়ালা ভেড়াটার ওই একটু পায়খানা ঢিল হয়ে গেছিল। তো তখন ওই সাইডের ডাক্তার থেকে ওই কিছু ওষুধ, মানে আমরা যেমন মানুষ খাই ওই যে স্যালাইন জাতীয় ডোজ, আর ওই যে অ্যামোডিক্স ফ্লাজিল, এই জাতীয় একটা ডোজ দেওয়ার পরে ও সুস্থ হয়ে যায়। আচ্ছা। তাছাড়া আর এমন কোনো রোগ বালাই আমার কাছে দেখা দেয়নি, যেহেতু ওই যে বলছি যে দেশি ভেড়ায়, দেশি জিনিসেই রোগ বালাই কম। আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি। তো মুজাম্মেল ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে পালন করছেন, জি, আপনার কখনো কি কোনো ভেড়া মারা গেছে রোগে? মারা যায়, ওইটা রোগটা তৎক্ষণাৎ শনাক্ত করা যায়নি। আচ্ছা, কি ধরনের উপসর্গ ছিল সেটা? উপসর্গ ছিল এমনিতেই ওই ভেড়াটা পড়ে যায়, টান হয়ে গেল। পরে তাকে দেখা গেল যে এই ভেড়াটাকে ওই গরুর একটা রোগ আছে, ওটা প্যারালাইজ জাতীয় রোগ। আচ্ছা, এই রোগটাই আমার 2টা ভেড়া মারা যায় পর আর কি। এটা কতদিন আগে? এটা তাও প্রায় 15 বছর আগে। 15 বছর আগে? হ্যাঁ। 15 বছর পরে, 15 বছরের মধ্যে আর কোন রোগ কি দেখছেন যে এরকম মারাত্মক রোগ? না, এরকম মারাত্মক রোগ আমার আর হয় নাই কে। আচ্ছা। তাছাড়া আপনার স্বাভাবিকভাবে অন্য কোনো রোগ কি দেখেছেন যে টুকটাক যে রোগগুলো দেখা যায়, রোগটা দেখে? সীমিত পরিসরে তো ওগুলি দেখাই যায়, হয়তো কাশি, এটা কাশি, তাহলে আমাকে বুঝতে হবে কেন কাশলো।
তাহলে নিশ্চয়ই আমি ভেড়াগুলি যেখানে রাখছি ওখানকার মাটি শুষ্ক না, ওকে আমি ভেজা ভেজা মাটিতে রাখছি, যার ধরুন রাত্রিতে শুয়েও থাকলো, এই ধরনের জন্যই কাশি বেশি হয়। আচ্ছা আচ্ছা, ঠান্ডাতে জনিত ব্যাপার, ঠান্ডা জনিত ব্যাপার ওইটা হয়। এই জন্য আমাকে সবসময় মাটি এত শুকনো মাটি টাইপের জায়গাতে রাখতে হয়। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় যে এই যে ভেড়াগুলো রাখছেন কি রাত্রিতেই এখানে থাকছে না আলাদা ঘর আছে? না না, এরা ওই ভিতরে, তারপরে রাত্রিতে গরুর মাঝে যাবে, গরুর মাঝে যাবে, ওরা গরুর খোপে খোপে যার যেখানে সুবিধা সে সেখানে থাকবে। আচ্ছা আচ্ছা, মানে গরুর সাথে ওদের একটা মিতালি, খুব মিতালি। তো আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে গড়ে প্রতি বছরে এই ভেড়া পালনের মধ্যে আপনার কত টাকা লাভ হচ্ছে? লাভ তো বলা কি যে আমি যখন এই চালানটা করি তখন আমাকে 13,000 টাকা করা হয়েছে। 13,000 টাকা আমি এই বেড়াগুনি করছি। এখন দিলে, আল্লাহ দিলে এখন আমি 30,000 টাকার মতো পাবো, বিক্রি করতে পারবেন। 30,000 টাকা বিক্রি করতে পারবো। আপনি এই যে এই শেডের যে ভেড়া, আমি আগের কথা যাচ্ছি না, বর্তমানে যে 8টা ভেড়া আছে, এই 8টা ভেড়ার আগে কয়টা দিয়ে শুরু করেছিলেন? দুইটা দিয়ে। কত টাকা ভেড়া ছিল সেটা? ওটা একটা ছিল 3500 আর একটা ছিল 4200। দুটোই কি আপনার মা ভেড়া ছিল? মা ভেড়া ছিল। মানে পালে আসার পরে দুটা বাচ্চা দিয়েছিল? দুইটা করে। চারটা। মোটামুটি এইটা কতদিন চলছে আর কি এই সেটটা? এটা প্রায় 3 বছর চলছে। 3 বছর। এর মধ্যে কি 2-4টা ভেড়া বিক্রি করছেন তখন? না, এই পর্যন্ত আমি ভেড়া বিক্রি করব না, একটু পরে বিক্রি করব। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে একটু সবল সতেজ না হলে দামে এগিয়ে না। মা ভেড়াগুলো, পাটি ভেড়া যা আছে, 2-1টা পেটে বাচ্চা আছে, এরকম কয়টা আছে? দুইটা আছে। এটা কয় মাস চলছে? এটা 5 মাস চলছে। 5 মাস চলছে। মাসখানের মধ্যে এটাও মাসখানের মধ্যে ওটাও দেবে, বাচ্চা দিবে। তো আপনার প্রথম থেকে কি 2টা করে বাচ্চা দিচ্ছে? হ্যাঁ, 2টা করে বাচ্চা দিচ্ছে। আমি একটা জায়গায় দেখলাম যে ওনার 3টা করে বাচ্চা হচ্ছে। 3টা করে বাচ্চা দেয়। 3টা করে বাচ্চা দিলেও দেখা যায় যে আমার কাছে একটু অসুবিধা লাগে যে বাচ্চাগুলো অত সতেজ হয় না। বাচ্চাগুলো অত সতেজ হয় না, দুর্বল চিত্তিরি হয়। আপনার ভেড়াগুলো যথেষ্ট স্বাস্থ্যসম্মত, যথেষ্ট সুস্থ ভেড়া মোটামুটি। তো এই ভেড়া এবং গরু পালন করছেন তো দীর্ঘদিন ধরে, তো এগুলো পালন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা এরা যদি আল্লাহ চাহে তো এদের দ্বারা আমি যখন প্রথম অবস্থায় এগুলি চেষ্টা করি, আমার তখন ওই মানে যে সোনের ঘর ছিল, সোনের ঘর, টালির ঘর ছিল। আচ্ছা, তারপরে এই ভেড়া পালনের কাছে আসিয়া আমি কিছুটুকু পরিবর্তন করলাম, দোপাইয়া, বাংলা যাকে বলে বাংলা ঘর, দোচাইলা। আচ্ছা আচ্ছা। তারপরে আবার ভেড়া গরু সংযুক্ত যখন আসলো তখন ধীরে ধীরে এই যে 4 চালা ঘর করলাম। আপনি বলতেছেন বাড়িতে উন্নত, হ্যাঁ বাড়িতে উন্নত হবে। এখন ছেলে পেলে আছে, তাদের কাছে দোকান দেওয়া লাগে আমার এই সংসার, তো ওদেরকে দোকান করে দিচ্ছে। আর একটা দোকান করে দিলি আমি মনে করবো আমার বিল্ডিং এর চাইতে ওই দোকান আমার কাছে বেশি বড়, মূল্যবান। আর তারপরেই আশা করি আপনাদের দোয়ায় হয়তো ছাদ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো ছাদ হবে। তো এইটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি করতে চাচ্ছেন? ভেড়ার খামার বা গরু আরো বাড়াবেন নাকি এ অবস্থায় থাকবে? এখন ধরেন যে আমার তো আরো বাড়ানোর ইচ্ছা, যতটুকু জায়গা আছে বাড়ানোর ইচ্ছা। তো এখন ছেলে পেলে বাইরে দোকানের ওই পয়সায় এই পয়সা তাদের শ্রম দেওয়া কষ্ট হচ্ছে। আমিও বৃদ্ধ হয়ে গেলাম, আমারও কষ্ট হচ্ছে। তবে হাত ছাড়া করা যাবে না। তো আপনার মতো আপনি যেরকম গরু, ভেড়া, ছাগল সবকিছু পালন করছেন, কেউ যদি আপনার মতো এরকম ভেড়াই পালন করতে চায় সেক্ষেত্রে তাকে কি পরামর্শ দেবেন? আমি তাকে সৎ পরামর্শ দেব, যেটা তার যদি পালে। অনেকেই আসে, আমি বলি বেলা দেশি ভেড়া কেন, ওই গাঁড়োটার ওইগুলি কিনো না। আর তোমার যে প্রয়োজন কি লাগবে, ওষুধ লাগবে, ভেড়া কি, ওগুলি দায়িত্ব আমার। আচ্ছা আচ্ছা, আমার কাছে খুব ভালো লাগে এই ভেড়া পালনের, গরু পালনের। আমি মানুষকে বুদ্ধিও দেই যে বসে থাকো না। তো কে নতুন উদ্যোক্তা কেউ যদি আপনার মতো পালন করতে হয় সেক্ষেত্রে কি সে 5টা দিয়ে শুরু করবে না 2-1টা দিয়ে শুরু করা? 2-1টা দিয়ে শুরু করুক, ভাগ্যের উপরে কিছু নির্ভর করে। একটা 2টা ভেড়া পালছে, ওটা সয়া গেছে, ওটা কপালে আসছে, ও আয় দিচ্ছে, তখন তাকে একটু চাহিদা করে। একদম প্রথম অবস্থায় জানবে না,
একটা থেকে একটা নষ্ট হলেই ক্ষতি হবে লোকটার। অতএব ধীরে স্থিরে কাজ করা ভালো। তার মানে 2-1টা শুরু করে জানা ও বোঝা বা শেখার প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমরা আরো ভালো হয় যে 2-1টা খামারে গেল বা যারা ভেড়া পালন করছে তাদের কাছে গিয়ে জেনে শুনে তাদের কাছে পরামর্শ নিয়ে পালন করলে ভালো হবে। আবার যদি সে উপজেলা যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে একটা প্রশিক্ষণ নিতে পারে, সে আরো একটু ভালো হয়। তো ভাই এটা হচ্ছে কি, আর সবচেয়ে ওই যুব প্রশিক্ষণের চাইতে প্র্যাকটিক্যাল পরীক্ষা, আমি তো একদম প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ প্রাপ্ত, প্র্যাকটিক্যালি প্রশিক্ষণ প্রাপ্ত। ঠিক আছে মুজাম্মেল ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বাখুয়া গ্রামের মুজাম্মেল ভাইয়ের গরুর খামার এবং পাশাপাশি ভেড়ার শেড থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।